হ্যালো, গুড মর্নিং। এখন বাজে 10:30। আমি ঘুম থেকে উঠে পড়তে বসেছিলাম। তার মাঝে আমার কাছে একটা কল এসেছিলো, যেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট কল, ডেলিভারি ম্যানের কল। আমি মামাআর্থ থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলি আজকে এসেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কী কী অর্ডার করেছিলাম। ইদানিং আমার প্রচুর পরিমাণে হেয়ারফল হচ্ছে, প্লাস আমার হেয়ারটা অনেকটাই ড্যামেজ হয়ে গেছে। তাই আমি মামাআর্থের এই অ্যান্টি হেয়ারফল কম্বোটা অর্ডার করেছি। এটার প্রাইস ছিল 850, বাট আমি একটা অফারে পেয়েছি 670-এ। এটা সম্পর্কে আমি অনেকের মুখ থেকে পজিটিভ রিভিউ শুনেছি, তাই ভাবলাম নিজেও একবার ট্রাই করে দেখি কেমন লাগে। এটার মধ্যে আছে একটা অনিয়ন হেয়ার অয়েল, একটা অনিয়ন কন্ডিশনার আর একটা অনিয়ন শ্যাম্পু। এই হেয়ার অয়েলটা হোল নাইট রেখে পরদিন শ্যাম্পু করলে বেটার রেজাল্ট পাওয়া যায়, তাই এটা আজকে আমি আর ইউজ করব না, এটা আমি কালকে ইউজ করব। এই প্রোডাক্টগুলো আমার পার্সোনালি কেমন লেগেছে, তোমরা যদি তার রিভিউ পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আমি কিছুদিন ইউজ করার পর অবশ্যই রিভিউ দেবো। আপাতত এগুলো এখন বক্সের মধ্যেই রেখে দিলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।